কৃত্তিস চ্যানেলে আপনাদের স্বাগত। আমি কৃত্তিস চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে আমি এসেছি হাওড়া স্টেশনে। তো চলুন হাওড়া স্টেশনের ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে টিকিটের লাইন। তো আমি চলে এসেছি এখন হাওড়া স্টেশনে। আর আজকে জার্নি করব হাওড়া থেকে আমতা লোকাল। তো এই টিকিট পেয়ে গেছি 15 টাকা। আর আজকে এই জার্নিতে আমি 52 কিলোমিটার জার্নি করব, তার মধ্যে 20টা হল্ট পড়বে। তো চলুন, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 15 নম্বর স্টেশনে। তো চলুন আপনাদের সাথে কথা বলছি 15 নম্বর স্টেশনে গিয়ে। তো আমি চলে এসেছি 15 নম্বর প্ল্যাটফর্মে। আর আজকে আমি যাব হাওড়া আমতা লোকালে 3:25-এর ট্রেন। তো দেখতে পাচ্ছেন আমাদের পিছনে ট্রেন দিয়ে দিয়েছে। তো আজকে জার্নিতে আমি কভার করব 52 কিলোমিটার। আর এই তার মধ্যে 20টা হল স্টেশন থাকবে। তো আমাদের ট্রেন ছাড়বে 3:25-এ আর পৌঁছে দেবে আমতায় 5:25-এ। তো চলুন ট্রেনে ওঠা যাক। ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেন ছাড়ার সময় ছিল হচ্ছে 3:25, ছাড়লো 3:30, অর্থাৎ 5 মিনিট লেট। আমতা যাওয়ার পথে প্রথম স্টেশন পড়বে হচ্ছে টিকিয়াপাড়া। তো চলুন টিকিয়াপাড়া আপনার সাথে দেখা হবে। টিকিয়াপাড়া এই স্টেশনের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো আমি যেহেতু হাওড়ার টিকিয়াপাড়ার নরসিংহ দত্ত কলেজে পড়তাম, তাই আমাকে প্রতিদিনই এই স্টেশনে নেমেই কলেজে যেতে হতো। এই স্টেশনে আসলেই কলেজে সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। কত সুন্দর ছিল সেই দিনগুলো। এখন টিকিয়াপাড়া স্টেশন ছেড়ে যাচ্ছে, পরবর্তী স্টেশন হচ্ছে দাসনগর। এটি দাসনগর স্টেশন। এখানে নেমেই আমি মামার বাড়ি যেতাম। আর দুর্গাপুজোর সময় ঠাকুর দেখতে আসলে এই স্টেশনে নেমেই হাওড়া শহরের প্রচুর ঠাকুর দেখতাম। পরবর্তী স্টেশন রামরাজাতলা। এই স্টেশন সম্বন্ধে বলে রাখি, এই স্টেশনটির নাম রাজা রামের নামে করা হয়েছে। এই স্টেশনে নেমে আপনারা হাওড়ার বিখ্যাত রাম মন্দিরে যেতে পারবেন। এছাড়া স্টেশন লাগোয়া শঙ্কর মঠ রয়েছে, সেখানেও যেতে পারেন। এই স্টেশনের সাথে আমার স্মৃতি জড়িয়ে রয়েছে। এই স্টেশনে নেমেই আমি ITI হাওড়া হোমসে যেতাম যখন ITI করতাম। এছাড়া রামরাজাতলার কানাইলাল ভট্টাচার্য কলেজ রয়েছে। তো এই কলেজে যেতে গেলেও আপনাদের এই স্টেশনে নেমে যেতে হবে। আমতা যাওয়ার পথে পরবর্তী স্টেশন হচ্ছে সাঁতরাগাছি। এটি একটি জংশন স্টেশন। দূরপাল্লার বেশ কিছু ট্রেন এখান থেকে ছাড়ে, যাতে হাওড়া স্টেশনের ওপর থেকে চাপ কমানো যায়। এই স্টেশনটিকে বড় করার কাজ চলছে,
যাতে আরও বেশি সংখ্যক দূরপাল্লার ট্রেন এখান থেকে চালানো যায়। আর এই সাঁতরাগাছি থেকেই দুটো লাইন দুদিকে ডিভাইড হয়ে যাচ্ছে, একটি মৌরিগ্রাম হয়ে খড়গপুর বা মেদিনীপুরের দিকে যাচ্ছে, আর একটি লাইন আমতার দিকে যাচ্ছে, যেটা আমাদের আজকে গন্তব্য। নম্বর প্ল্যাটফর্মে আসছে। For the kind attention of the passengers, train number 18046 down Hyderabad Shalimar East Coast Express is arriving on platform number 4. कृपया ध्यान दें, गाड़ी is arriving on platform number 1. कृपया ध्यान दें, गाड़ी एक 8030 शालीमार लोकमान्य तिलक टर्मिनस एक्सप्रेस प्लॅटफॉर्म क्रमांक 1 पर आहे। অনুগ্রহ করে শুনবেন গাড়ির সংখ্যা 18030 শালীমার লোকমান্য তিলক টার্মিনাস এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। তো আমাদের ট্রেন সাঁতরাগাছি স্টেশন ছেড়ে দিয়েছে। তো এই হচ্ছে ইলেকট্রিক লোকো সেট সাঁতরাগাছি। আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে বাঁকড়া নয়াবাজ। বাঁকড়া নয়াবাজ সম্বন্ধে বলে রাখি, বাঁকড়া নয়াবাজ স্টেশনে নেমে আপনারা যেতে পারবেন বাঁকড়া দোতলা মোড়, বিখ্যাত মুন্সিডাঙ্গা সুপার মার্কেট ও বালিটিগুড়ি ইএসআই হসপিটালে। এছাড়াও এই স্টেশনের উল্টো দিকে রয়েছে লেকল্যান্ড কান্ট্রি ক্লাব, যেখানে বিভিন্ন সিনেমার শুটিং হয়। দূরে যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, এই লাইনগুলোই চলে যাচ্ছে হচ্ছে মৌরিগ্রাম হয়ে খড়গপুর বা মেদিনীপুরের দিকে। সাঁতরাগাছি থেকে আমতা যাওয়ার পথে স্টেশনগুলোর একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। সাঁতরাগাছি থেকে আপনি যতই ভেতরের দিকে ঢুকবেন, মানে আমতার দিকে যতই এগোবেন, ততই দেখবেন স্টেশনগুলো সবুজে ঘেরা এবং শুনশান। আমরা এখন মৌরিগ্রাম ব্রিজ ক্রস করছি। এই নিচের লাইনগুলোই খড়গপুর বা মেদিনীপুরের দিকে চলে যাচ্ছে। আমাদের ট্রেন এখন ঢুকছে বাঁকড়া নয়াবাজ স্টেশনে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। পরবর্তী স্টেশন হচ্ছে বালিটিকুড়ি। না, এখন আর বালিটিকুড়িকে স্টেশন বলা চলে না, কেননা এখন এখানে আর ট্রেন থামে না। আগে এখানে ট্রেন থামতো, তবে প্ল্যাটফর্ম না থাকার কারণে প্যাসেঞ্জাররা এখানে লাফিয়ে বা ঝাঁপিয়ে ট্রেন থেকে নামতো। সেই কারণে আমরা এই স্টেশনের নাম দিয়েছিলাম ঝাঁপকল বা লাফকল। আবার এখান থেকেই লাইন দুটো ভাগে ডিভাইড হয়ে যাচ্ছে, একটা ডানকুনির দিকে চলে যাচ্ছে আর একটা আমতার দিকে চলে যাচ্ছে। পরবর্তী স্টেশন হচ্ছে কোনা। তো কোনা স্টেশনের ঠিক আগে দুধারে বিশাল বিশাল এই ধরনের বিশাল বিশাল ঝিল দেখতে পাবেন, যেখানে মানুষ মাছ ধরতে আসেন। এছাড়া এই স্টেশনে নেমে আপনারা কোনা হাই রোডে যেতে পারবেন। তাছাড়াও কোনা ফার্নিচার শিল্পের জন্য বিখ্যাত। এই হচ্ছে কোনা স্টেশন।
চারদিকে সবুজে ঘেরা। এর উল্টো দিকটা দিয়ে কিন্তু ঝিল আছে। পরবর্তী স্টেশন হচ্ছে ডাঁসি। এই স্টেশনে নেমে আপনারা সলভ হাই রোডে যেতে পারবেন। আমতা রুটের এই স্টেশনগুলো সৌন্দর্যই আলাদা, চারদিকে গাছপালা ঘেরা একদম গ্রাম্য পরিবেশ। এটা ডাঁসি স্টেশন। এর পরবর্তী স্টেশন হচ্ছে ঝালুয়ারবের। এটি ঝালুয়ারবের স্টেশন। এই স্টেশনের সৌন্দর্যে আপনি মুগ্ধ হতে বাধ্য। এই স্টেশনকে দক্ষিণবঙ্গের ডুয়ার্সও বলে। শীতকালে বহু মানুষ এখানে পিকনিক করতে আসে। পরবর্তী স্টেশন হচ্ছে মাকড়দাহা। এই মাকড়দাহা স্টেশন সংলগ্ন একটি বিশাল ফুটবল মাঠ রয়েছে, যেখানে প্রতিদিন প্রচুর ছেলেমেয়ে ফুটবল প্রশিক্ষণ নিতে আসেন। এছাড়াও এই স্টেশনে নেমে আপনারা ডোমজুর আজাদ হিন্দ কলেজ, ডোমজুর বিডিও, ডোমজুর ডিপিএসে সহজেই যেতে পারবেন। এর পরবর্তী স্টেশন হচ্ছে ডোমজুর রোড। এটা ডোমজুর রোড স্টেশন। এই ডোমজুর জুয়েলারি শিল্পের জন্য বিখ্যাত। এখানে প্রচুর মানুষ প্রতিদিন জুয়েলারি কাজের জন্য আসেন। এছাড়া এই স্টেশনে নেমে আপনারা হাওড়া ও কলকাতার বাস পেয়ে যাবেন। এটা ডোমজুর স্টেশন। এই জায়গাটার আরেকটা নাম রয়েছে ডোমজুর মতিঝিল। এই স্টেশনের পাশে প্রচুর খালি জায়গা পড়ে রয়েছে, যেখানে শীতকালে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে পিকনিক করতে আসে। এছাড়াও এই স্টেশনে নেমে আপনারা ডোমজুর ইস্কন ও নীলাঞ্জনা পার্কে যেতে পারবেন। পরবর্তী স্টেশন হচ্ছে দক্ষিণবাড়ি। এটা হচ্ছে দক্ষিণবাড়ি স্টেশন, যেটা হাওড়া আমতা রুটে সবথেকে ফাঁকা স্টেশন। শুনতে খারাপ লাগলেও এই স্টেশনে মানুষ কম, গরু বাছুর বেশি দেখা যায়। সারাদিনে কতগুলো প্যাসেঞ্জার এই স্টেশন থেকে ওঠানামা করে সেটা হাতে গোনে বলে দেওয়া যায়। আর এই স্টেশনে নেমে আপনারা কানাইডাঙ্গা যেতে পারবেন। পরবর্তী স্টেশন বরগাছি। এটা বরগাছিয়া স্টেশন। এটাই আমার হোম স্টেশন। এই স্টেশন দিয়ে আমি যাতায়াত করি। আমার বাড়ি পাথিয়াল হলেও এই স্টেশনটি আমার কাছে পড়ে, তাই এটা দিয়ে যাতায়াত করি। এই স্টেশনে নেমে আপনারা হাওড়া, হুগলি সমস্ত জায়গায় যেতে পারবেন। এছাড়া এই স্টেশনে যদি কোনো দিন আসেন, অবশ্যই বিখ্যাত যশোদার সিঙ্গারা ও শিহরি মিষ্টি অবশ্যই টেস্ট করে যাবেন। পরবর্তী স্টেশন পাতিহাল। আর এই পাতিহাল সম্বন্ধে বলে রাখি, এটা আমার গ্রাম। এই গ্রামে অনেক বিখ্যাত ব্যক্তি জন্মেছেন, যেমন ডিকশনারি প্রণেতা এটি দেব, কবি বিষ্ণুদের মতো বিশিষ্টজন। এছাড়াও এই পাতিহাল স্টেশনে নেমেই আপনারা বিখ্যাত সুরুচির চপ টেস্ট করতে পারেন।
এটি মুন্সিরহাট স্টেশন। এই স্টেশনে নেমে আপনারা জগৎবল্লভপুর ব্লক অফিসে যেতে পারবেন। এছাড়া আমতা যাওয়ার টেকার এখান থেকেই পাবেন। পরবর্তী স্টেশন হচ্ছে মহেন্দ্রলাল নগর। এটা মহেন্দ্রলাল নগর স্টেশন। ডক্টর মহেন্দ্রলাল সরকারের নাম অনুসারে এই স্টেশনের নামকরণ হয়। ডক্টর মহেন্দ্রলাল সরকার, যিনি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের চিকিৎসক ছিলেন, ওনার জন্মভিটা এই গ্রামে। পরবর্তী স্টেশন মাঝু। এটা মাঝু স্টেশন। এই স্টেশনে নেমে আপনারা মাঝু বাজার যেতে পারেন। পরবর্তী স্টেশন হচ্ছে জালালসি। এটা জালালসি স্টেশন। আমতা যাওয়ার পথে এই স্টেশনগুলি সৌন্দর্যই আলাদা, চারদিকে শুধু সবুজ আর সবুজ। পরবর্তী স্টেশন হরিশদাসপুর। এটা হরিশদাসপুর স্টেশন। আমতা অর্থাৎ লাস্ট স্টেশনে যাবার আগের স্টেশন। এই স্টেশনে নেমে আপনারা পানপুর 10 নম্বর যেতে পারবেন। পরবর্তী স্টেশন বা অন্তিম স্টেশন হচ্ছে আমতা। তো ফাইনালি আমি আমার ডেস্টিনেশন আমতা এসে পৌঁছেছি। আর আমাদের ট্রেন আসার কথা ছিল 5টা 5-এ, বাট এখন ঘড়িতে বাজে 5টা 10। 5টা 10-এ এসে থেমেছে। তো আমতা যদি আপনারা আসেন অবশ্যই একবার আমতার বিখ্যাত পান্তুয়া ট্রাই করে যাবেন। আর ব্লগটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে, যাতে করে আমার চ্যানেলে নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ।